আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফাহিমা বর্ষা। আমার চ্যানেলের তরফ থেকে আমি ফাহিমা বর্ষা আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন রেসিপি। তো আমার আজকের রেসিপিটি হচ্ছে পারফেক্ট পিৎজা রেসিপি। তাহলে চলুন কিভাবে পারফেক্টভাবে পিৎজা তৈরি করা যায় দেখে নেই। আর আজকে আমি পিৎজা তৈরির A to Z রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। পানিটা ঠিক ততটাই গরম থাকবে যতটা গরমের মধ্যে আপনি আপনার একটি আঙুল ডুবিয়ে রাখতে পারবেন। এবার এই পানির মধ্যে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই পানিটার মধ্যে এবার আমি 1 চা চামচ ইস্ট দিয়ে দিব। এটা হচ্ছে ড্রাই ইস্ট। এবার এটাকে আমি ইস্টটাকে গোলানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। তবে 20 মিনিট রাখলেই বেশি ভালো হয়। আমি এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর পিৎজা তৈরিতে কিন্তু ময়দা আর ইস্টের মেজারমেন্টটা একদম ঠিক থাকতে হবে, না হলে কিন্তু পিৎজাটা একদমই পারফেক্ট হবে না। আমি এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমার ইস্টটা একদম এত পরিমাণে ফুলেছে যে এটার এই অবস্থা হয়েছে, তার মানে আমার ইস্টটা একদম ক্রিয়েট হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ময়দার মধ্যে দিয়ে দিব। আমি এই পাত্রটিতে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটাতে আমি ময়দার মিশ্রণটি রেখে দিব আর এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব। 1/2 কাপ চিকেন ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে 1/2 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ আদা আর রসুন বাটা, 1/2 চামচ সয়া সস আর সামান্য পরিমাণে লবণ দিয়ে মেখে রেখেছি। এবার এটাকে আমি ভেজে নিব। তারপর আমি এটা পিৎজায় ইউজ করব। আমি চুলায় 1 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিব। এবার এটাকে ভালো করে ভেজে নেব। আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিব। আমি পিৎজার ডোটার ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন 3 গুণ পরিমাণে ফুলে উঠেছে। এবার এটাকে আমি মথে নিব। এবার এটাকে আমি ভালো করে মথে নিব আর বাতাসটা বের করে নিব। আমি এখানে পিৎজার ডোটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পিৎজার জন্য গোল একটা শেপ দিয়ে নিব। আমি কোনো এক্সপার্ট না, তারপরও আমি চেষ্টা করছি পারফেক্টভাবে করার। আমি রুটিটাকে গোল করে নিয়েছি পিৎজার ডোটাকে। এবার এই দিকটাতে আমি একটু উঁচু করে দিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে দিব। আমি পিৎজা সসটা দিয়ে দিচ্ছি। আর এই পিৎজা সসটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, আবার চাইলে ঘরেও বানাতে পারেন। আমার এটা হোমমেড। আমি পিৎজা সসটা দিয়ে দিয়েছি। এবার আমি একে একে টপিংসগুলো দেব। আর টপিংস আপনাদের ইচ্ছা মতন আপনারা দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এভাবে রিং করে কেটে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিব। এবার আমি চিকেনগুলো দিয়ে দিব। এবার আমি সসেসগুলো দিয়ে দিব। আর সসেস আমি আজকে এভাবে লম্বা করে কেটে দিয়েছি, দেখতে ভালো লাগে। এবার আমি চিজ দিয়ে দিব, মোজারেলা চিজটা। এটাও আমার ঘরের তৈরি করা মোজারেলা চিজ।
আর চিকেন সসেস আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, চাইলে ঘরেও বানাতে পারেন। আমার এটাও হোমমেড চিকেন সসেস। আমি এর মধ্যে এক্সট্রা আরও একটু চিজ দিয়ে দিচ্ছি, কারণ পিৎজাতে যত চিজ দিব তত মজা লাগবে খেতে। আমি এখানে হাফ চা চামচ অরিগ্যানো দিয়ে দিচ্ছি। আর অরিগ্যানোটা দিলে পিৎজার ফ্লেভারটা খুবই ভালো আসে, আর অরিগ্যানো ছাড়া পিৎজা যেন অসম্পূর্ণ। আমি এখানে 10 মিনিট প্রিহিট ওভেনে 250 ডিগ্রি সেলসিয়াসে উপর নিচ তাপমাত্রায় 10 মিনিটের জন্য পিৎজাটা বেক করে নিচ্ছি। আর সব ওভেনের তাপমাত্রা তো এক থাকে না, আপনারা আপনাদের ওভেনের টেম্পারেচার অনুযায়ী দিবেন। ওই যে আমার পিৎজাটা প্রায় হয়ে এসেছে, এখন আমি ওভেন থেকে বের করে নিব। আর পিৎজাটা মাশাআল্লাহ খুব ভালো ফুলেছে, আর স্মেলটাও খুব ভালো আসছে। আমি পিৎজাটা ওভেন থেকে বের করে নিয়েছি, আর আমার পিৎজাটা হয়ে গেছে। আর এটা হতে মোট 15 মিনিট সময় লেগেছে। আর পিৎজাটা মাশাআল্লাহ খুবই পারফেক্ট আর খুবই টেস্ট হয়েছে। এই যে আমার পিৎজাটা, গরম অনেক। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্ট হয়েছে।